ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল গাইজ। ওকে, আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল, আর ভিডিওটি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, যে এটা লিখবেন XRecorder। লিখনের পর আপনাদের সামনে এমন একটা পেজ খুলে যাবে। খুলে যাবার পর এখানে লেখা উঠবে ইনস্টল হওয়ার পর আপনাকে দুটো অপশন আসবে। প্রথম হলো আনইনস্টল, 2 নাম্বারটা হলো ওপেন। আপনি ওপেনে ক্লিক করবেন। করার পর আপনার এই এমন হয়ে যাবে। আমি অনেক ভিডিও বানিয়েছি এমন হবে। আর আমি এখন ভিডিও বানাচ্ছি, এই যে এটা আপনি ভিডিওতে ক্লিক করবেন, এমন একটা গোল চিহ্ন আসবে, গোল অনেকটারে রাউন্ড চিহ্ন আসবে। আসার পর আপনি ক্লিক করবেন, আপনার ভিডিও চালু হয়ে আসবে। ওকে, এভাবেই আপনি যে কোনো ভিডিও বানাতে পারবেন। আর পছন্দ হলে ভিডিওটি একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।